আমি একটি কড়াই গ্যাসের ওভেনে প্রিহিট করতে বসিয়েছি। তাতে 2 চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 2 চামচ জোয়ান। এই দুটি উপকরণই আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি আর কিছুক্ষণ অর্থাৎ 2 থেকে 3 মিনিট আমি শুকনো কড়াই ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করা হয়ে গেলে আমি এটি হামানদিস্তার সাহায্যে ভালো করে গুঁড়ো করে নেব। তাই হামানদিস্তায় ঢেলে নিচ্ছি। সর্দি কাশি নিরাময়ে এই তেল ভীষণ উপকারী। আমি এটি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে দেখাচ্ছি। আপনারাও এইভাবে বানান আর ব্যবহার করে কেমন উপকার পেলেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখানে আমি একটা কড়াইতে প্রায় 900 ml সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে তাতে আমি আগে থেকে যে ধুয়ে শুকিয়ে রাখা নিম পাতা সেটা ঢেলে দিলাম আর জোয়ান আর কালো জিরের গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর তারই মধ্যে আমি 8 থেকে 9 কোয়া রসুন থেতো করে মিশিয়ে দিচ্ছি। আর এর মধ্যেই কাঁচা হলুদ আপনারা গুঁড়ো করে কিংবা স্যালাড মেশিনের সাহায্যে ঘষে দিলে ভালো হয়। আমার কাছে এই মুহূর্তে কাঁচা হলুদ না থাকায় আমি তাই গুঁড়ো হলুদ 1 চামচ দিয়ে দিলাম। এবার সব উপকরণগুলো দেয়া হয়ে গেলে আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এটা মিডিয়াম আঁচে প্রায় 10 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। কালচে রং হয়ে আসবে, তখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে আমি একটা পরিষ্কার করা প্লাস্টিকের বোতল নিয়ে নিয়েছি আর একটা প্লাস্টিকের কাপা আর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। কাপাটা নেওয়ার উদ্দেশ্য যাতে তেলটা বাইরে পড়ে নষ্ট না হয়। এইবার আমি একটি ছাঁকনির সাহায্যে পুরো তেলটা আস্তে আস্তে আমি ঢেলে নিচ্ছি। পুরো ঢালা হয়ে গেলে আমি এবার হাতের সাহায্যে ভালো করে সেগুলো চিপে চিপে যতটা সম্ভব তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। হয়ে গেছে। এরমভাবে আপনারাও বানিয়ে নিতে পারেন। আপনাদের কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে জানান। আর ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।